হাই ভোল্টেজ লাগান। এটা কি পুরান সাইডটা না? নতুন সাইডটা কমপ্লিট হয়েছে। ভালো মানে টেনেশা লাগাইতে হয়, নাহলে পরে এগুলো টেকসই হয় না। এই বাজারে যদি টেনেশাগুলো পাওয়া যায় একবারে নর্মাল, টাকা ঠিকই নিতেছে কিন্তু জিনিস ভালো দিতেছে না। ওই পাশ কিন্তু রান হয়েছে, ওই পাশ রান হয় নাই, অর্থাৎ প্রবলেম আছে। ভোল্টেজ ঢুকলে চালু হচ্ছে না। বাড়ি শেষ। মাহমুদ ভাই সমানে মেসেজ করতেছে আমাকে। ওই যে ইন্দোনেশিয়ার একটা ডায়াগ্রাম কপি করছি তো, ওইটার ইন্ডিয়া তো ওই দিছি, ওটা নিয়ে ওরা ই করতেছে আর কি, মেসেজ করতেছে আমারে। তাই ও আমার করতেছে যে আপনার নামে তো ওরা, আপনি কপি করছেন এবার মন খারাপ করছে। ঠিক আছে, ওরা এটা জানে না বাংলাদেশের মানুষ কিরকম। বাংলাদেশের মানুষই 2 নম্বরের কাজে হলে এক্সপার্ট। আছে গিরিট দেন, গিরিট হয়েছে, স্পিকার লাগান। সবে আসবি, আসবি না কেন? আর আসার জন্য এত ধরে কেয়ার করতেছে। হায় রে, লুজ মারে খালি। উপরে দেন, হ্যাঁ বাস, ওকে। ঠিক আছে। ওকে।